সম্মানিত দর্শক, আমি সাইফুর রহমান তহতে অফিস থেকে নতুন আরেকটি ইলেকট্রিক পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দর্শক, এটা হচ্ছে গিয়ে প্রথমে বলি, এটা হচ্ছে আমাদের পণ্য। আমরা বলি ওয়ালটন মানে আমাদের পণ্য। তো সেই ওয়ালটন পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যে পণ্যটা আপনারা সামনে দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে এসি এবং ডিসি রিচার্জেবল টেবিল ফ্যান। আপনার যেহেতু সামনে গরম আসতেছে, যদি বিদ্যুতের সমস্যা হয় তো আপনারা তখন খুব আরামে থাকতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে গিয়া W170AMS। তো এই ইয়েটা আপনার যেহেতু ব্র্যান্ডের জিনিস আপনারা তো জানেন, ব্যবহার করেন, খুব ভালো জিনিস। তো আপনার এটা আপনার 90 ভোল্ট থেকে 265 ভোল্ট আপনার সুইচ মোড পাওয়ার সাপ্লাই সিস্টেম, এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং ওভার চার্জ ও ওভার ডিসচার্জের প্রতিরোধের ব্যবস্থা আছে। রিমোট কন্ট্রোল সহ ও রিমোট কন্ট্রোল ছাড়া দুইটা অপশনই এটার মধ্যে আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাই, লো এবং ন্যাচার, তিনটা অপশন এটার মধ্যে দেওয়া আছে। এবং অটো সুইচিং আছে, এসি এবং ডিসি, মানে এসি এবং ডিসি অটো সুইচিং বলতে আপনি যখন কারেন্টের সাথে এটা চার্জ লাগিয়ে চালিয়ে রাখবেন, কারেন্ট গেল এটা অটোমেটিক চলবে, এটা আপনার আর কিছু করতে হবে না। এবং এটার মধ্যে একটা এলইডি লাইট আছে আপনার। তো আপনারা ভিডিওতে দেখতেছেন আপনারা। তো দর্শক, আমরা আজকে এটা আনবক্সিং করতেছি না, আমরা আজকে এটার সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা এটাকে আনবক্সিং করে দিব। তো এটার মধ্যে যে টেকনিক্যাল যে ইনফরমেশনগুলো আপনারা দেখতেছেন, এটা হচ্ছে ওয়ালটনের। এটা আপনার যে এটা হচ্ছে কি এসি 220 ভোল্ট। আর এটার যে স্পিডটা হচ্ছে 1385 RPM, বাতাসের সর্বোচ্চ হচ্ছে 16 ঘনমিটার। আর ফ্রিকোয়েন্সি 50 হার্ট। আর এটার ইনপুটে 30 ওয়াট, মানে এই ফ্যানটা আপনার 30 ওয়াট কারেন্ট খাবে। তো আর ফ্যানের মোটরটা হচ্ছে 12 ভোল্টের মোটর। চার্জিং সময় হচ্ছে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা, মানে আপনি যদি 8 থেকে 10 ঘন্টা যদি চার্জ দিতে পারেন তাহলে আপনার ভালো ব্যাকআপ পাবেন। তো এটার মধ্যে আপনার রিচার্জেবল সিল্ড লেড এসিড 12 ভোল্ট 4.5 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে ভিতরে। তো যদি আপনি হাই স্পিডে চালান তাহলে 3 ঘন্টা চলবে। আর যদি লো স্পিডে চালান তাহলে 6 ঘন্টা চলবে। আর ন্যাচারাল স্পিড স্বাভাবিকভাবে যদি চালান 3.5 ঘন্টা। আর এলইডি লাইট আপনার 90 ঘন্টা চলবে। তো এটার প্রাইস হচ্ছে, এই যে কোম্পানির প্রাইস দেওয়া আছে আপনার 5,200 টাকা। এই যে 5,200 টাকা কোম্পানির প্রাইস দেওয়া আছে। আপনারা আমাদের থেকে দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন 5,200 টাকা। তো এটা হচ্ছে গিয়ে ওয়ালটন আমাদের পণ্য। এই যে মডেল নাম্বার হচ্ছে গিয়ে আপনার W170 এটার মধ্যে 4টা কালার হয়। তো আমাদের কাছে এই একটা কালারই এখন আপাতত অ্যাভেলেবল স্টকে আছে। তো দর্শক, আপনারা এই যে এটার ব্যাটারি ইনফরমেশনটাও দেখতেছেন এখানে। এই যে এই সাইজের ব্যাটারিটা দেওয়া আছে আপনার, এবং পরিবর্তনযোগ্য রিচার্জেবল ব্যাটারি। আপনি এটা চেঞ্জ করতে পারবেন এবং চেঞ্জ করে ওয়ালটনের ব্যাটারি নিতে পারবেন। আমাদের এই ওয়ালটনের ব্যাটারির ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা দেখে নেবেন। তারপরে আপনার এটার সাথে রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। তো ইনফরমেশনগুলো আমরা দেখালাম। যদি এটা পরবর্তীতে যদি আপনাদের যদি এটা আনবক্সিং করে দেখাতে আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দর্শক, তো এটা নিতে পারবেন 5,200 টাকা। তো এটার প্রাইস হচ্ছে 5,200 টাকা। এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা, আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। আজকে এ পর্যন্ত। এভাবে তো যদি অন্য কোনো ইলেকট্রিক আইটেম আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা দেশে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অনেকে বিদেশ থেকে কমেন্ট করছেন যে আপনারা দেশের বাইরে আপনারা ডেলিভারি করেন কিনা, তো আমরা দেশের বাইরেও শুরু করছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।